তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন হলো আমি পাখির ঘরটা ঢাকতে এসেছিলাম, আর পাখির ঘরটা ঢাকতে এসেই দেখি যে একটা বিপদ হয়ে গেছে। যে এই ঘরটার এই 3টে বাচ্চা এই পাখিটা ফেলে দিয়েছে। তো একটা এই যে মারা গেছে। তো ফেলে দেওয়ার পর অন্য পাখিরা সব খুঁটে খুঁটে খেয়ে নিয়েছে, আর হলো পুরো ভেতরটা এইভাবে পুরো খেয়ে নিয়েছে। আর দুটো পাখি কোনায় গিয়ে বসেছিল, তো ওদেরকে অন্য দুটো ঘটে দিয়ে দিয়েছি, এই ঘরটা দিইনি। দিলে পরে হয়তো আবার কালকে সকালের মধ্যে ফেলে দিতে পারতো। এর জন্য আর ওই ঘটে দিইনি, ওর মার কাছে অন্য পাখির কাছে দিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে। মানে একটুখানি আমরা মানে দুপুরে একটু শুয়েছিলাম, তারপর সন্ধ্যাবেলায় এখন ঢাকতে এসে দেখছি যে এইরকম অবস্থা বাচ্চাটার। কি বাচ্চাটার লাল চোখ হয়েছিল, হয়তো অ্যালবিনো হতো, এটা পুরো সাদা হতো, ধপধপে সাদা, লাল চোখ হতো। এই বাচ্চাটাকেই মেরে ফেলেছে কিভাবে, মানে খেয়ে ফেলেছে পুরো খামচে ঠামচে করে ভেতরটা। এর আগে এরকম অনেক বাচ্চারা এরকম ফেলে দিয়ে মেরে ফেলে, এগুলো কেন করে বুঝতে পারি না। খুবই খারাপ লাগে, খুবই খারাপ। ওই দুটো বাচ্চাকেও মেরে ফেলতে, হয়তো সন্ধ্যাবেলা হয়ে গেছিল বলে মারতে পারেনি, ওর জন্য। আর এটা হয়তো বেলা ছিল তখন এটাকে পেয়েছে, এটাকে মেরে ফেলেছে। পাখিগুলোকে এখন ঢেকে দেবো, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, ঠান্ডা পড়ছে। এরকমটা খুবই খারাপ, খুবই খারাপ হয়। রাধে রাধে, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আর পেছনে তোমরা পাখির আওয়াজ শুনে বুঝতেই পেরেছো নিশ্চয়ই কোনো খাবার আনা হয়েছে ওদের সামনে, তাই চেঁচামেচি আগে দিয়ে শুরু করে দিয়েছে। এই যে এখানে ডিম ভাত এনে রেখে দিয়েছি, সব সামনে এসে লাফালাফি চেঁচামেচি শুরু করে দিয়েছে। ডিম ভাত দেখেছে বা যে কোনো খাবার দেখলে ওরা লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দেয়, তো সেরকম শুরু করেছে। আর এখানে 3টে বাচ্চাকে আমি নিচে নামিয়ে দিয়েছি। এই যে 3টে বাচ্চাকে নিচে নামিয়ে দিয়েছি। এই ঘটের বাচ্চাটা ছিল, এইটা মা। এই বাচ্চাগুলো প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, তাই এদের নামিয়ে দিলাম, এবার খাওয়া শিখুক। আর আর এই ঘটে আরেকটা আগের দিন রাত্রে একটা বিপদ হয়ে গেছে। এই ঘরটায় যে বাচ্চা 3টে ছিল, ওর মা হয়তো ফেলে দিয়েছে 3টে বাচ্চাকে। তো তোমরা দেখতেই পেলে আগে ফুটেজটায়, বাচ্চা একটা এখানটা পড়েছিল এই ফাঁকটায়, আর দুটো বাচ্চাই কোনায় বসেছিল। এবার আর বাকি দুটো বাচ্চাকে, যে দুটো বেঁচে ছিল ওই দুটোকে আমি এই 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 ঘরটায় রেখে দিয়েছি, মাঝের ঘরটায়, আর আমি দিয়ে দিয়েছি এই মাঝের ঘরটায়। কারণ এই বাচ্চাগুলো ছোট ছোট, ওদের কাছে ওর জন্য রেখে দিয়েছি, খাওয়াবে। আর এই পাখিটা এখনো অসুস্থ হয়ে রয়েছে। এটা আর কি হচ্ছে কে জানে, এরকম মাথা ঝিমিয়ে বসে থাকে, রোদ্দুর আসলে রোদ্রে বসে থাকে মাথা ঝিমিয়ে। আর এরা লাফালাফি থামবে না যতক্ষণ না ডিম ভাতটা এদের দেবো। তো এদের অপেক্ষা না করে চলো দিয়ে দিই। এবার বড় খাঁচায় দেওয়ার পালা। মানে বাচ্চাগুলোও খেতে শুরু করে দিয়েছে, আর চারিদিকে ছিটিয়ে নষ্ট করাও শুরু করে দিয়েছে। আর এখানে এগুলো খাচ্ছে, খেয়ে এরা আবার বাচ্চাদের খাওয়াতে যাবে। বাচ্চা নেইও, একখানা মরেও গেছে, আর সব আলাদা করে দিতে হয়েছে। একটা অ্যালবিনো হয়েছিল, লাল চোখ আর পুরো সাদা হতো, ওটাকেই মেরে ফেলেছে। এই যে এই পাখিটা এই ঘটে ঢুকে বাচ্চাগুলোকে শুধু ডিস্টার্ব করে। কখনো একটু শান্তভাবে থাকে না, শুধু মারামারি করবে। এ ওর ঘটে ঢুকবে, ডিম ফেলবে, এ ওর ঘটে ঢুকে হলো বাচ্চা মারবে, এরকম করছে, এখনো তাই করছে। আর আগের দিন দুপুরে কি হয়েছে জানি না আমি, মানে সন্ধ্যাবেলা বাচ্চাটা ফেলার সময় যে কোন পাখিগুলো ফেলেছে, ওর মা কি অন্য, ওর মা ফেলেছে বা অন্য পাখি ঘটে ঢুকে ফেলেছে সেটা বুঝতে পারছি না। এবার দেখছি যে এখানেও আবার মারামারি শুরু করেছে। এই সবুজ পাখিটা গিয়ে ওই ঘটে গিয়ে ডিস্টার্ব করছে, ওর বাচ্চাগুলোকে ভেতরে ঢুকে হয়তো মারছে, বাচ্চাগুলো চেঁচাচ্ছে।
এরকম চলতেই আছে। এর জন্য অনেক পাখি বেছে দিয়েছি, আলাদা করে দিই। বেশি বেচেই দিয়ে আসি। একটা নীল পাখি ছিল, ওই নীলটা বেছে দিয়ে এসেছি। কারণ ওটা ওরকম ডিম বাচ্চাগুলোকে মারতো অন্য পাখির ঘরে ঢুকে। নিজের ডিম বাচ্চা দিত না। অনেক দিন ছিল, একবারও ডিম বাচ্চা করেনি, কিন্তু অন্য পাখিগুলোকে হতো। ওই যে এটা ঢুকে বাচ্চাগুলোকে ডিস্টার্ব করছে আর বাচ্চাগুলো ডাকছে। আর ওর মা হলো নিচে ডিম ভাত খাচ্ছে। এই যে এইটা ওর মা, এই যে এইটা ওর মা ঘরে ঢুকে গেল। এখনো খেয়ে যাচ্ছে। ওই যে তিনটে বাচ্চা একদম শেষে দুটো, ওরা খাচ্ছে না এখনো, খাবে। আর এইটা খাচ্ছে আস্তে আস্তে, এই বাচ্চাটা এই যে সব ঘুরে ঘুরে খাচ্ছে। যে দুটো বাচ্চা বেঁচে ছিল, ওই দুটো বাচ্চার মধ্যে যেটা ছোটটা ছিল, ওই ছোটটাকে খাওয়াচ্ছে না অন্য পাখিটা, মানে যে ঘরটা দিয়েছিলাম ওই পাখিটা খাওয়াচ্ছে না। তো চেঞ্জ করে করে এমন করে দিতে হচ্ছে। খুবই মানে টেনশন হচ্ছে যে আদৌ বাঁচবে কিনা তার নেই ঠিক বাচ্চাটা। কারণ যদি না খাওয়ায়, এরও ছোট বাচ্চা, খাওয়া এখনো শিখবে না, না খাওয়ালে মরে যাবে, এটাই টেনশন হচ্ছে যে কি হবে। তাও এই ঘরটা 5খানা বাচ্চা রয়েছে। এবার এই এই পাখিটার এর যে জোড়াটা আছে ওটা একটু খাওয়ায় বলে তার জন্য রেখেছে। আর অন্য পাখি অন্য ঘাটে রাখতে পারিনি এতগুলো বাচ্চা, কারণ যদি না খাওয়ায় এতগুলো বাচ্চা রেখে, ওর জন্য রাখিনি। দেখি কি হয় লাস্ট অব্দি। আজকের ভিডিও গাইস এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।